হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড ব্লগ নিয়ে, একটা লং জার্নি। তা কালকের মোটামুটি জার্নিটা আছে 300 থেকে 350 কিলোমিটারের একটা জার্নি। এখন ঘড়িতে প্রায় বেজে গেছে 1:55, কিন্তু এতটাই এক্সাইটেড ঘুমাতে পারিনি। আমাদের কাল 5টায় বেরোনোর কথা, 4টের সময় আমাদের ঘুম থেকে উঠতে হবে, 2টো বাজে। জানি না কতক্ষণ ঘুমাতে পারবো না পারবো, কিন্তু আমি প্রচণ্ড এক্সাইটেড কালকে বেরোনোর জন্য। কালকের জার্নিটা কোথায় যাচ্ছি, কি করছি, কিভাবে যাচ্ছি, সবটাই কালকে রাস্তাতে তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি আপ ডাউন আমাদের 700 থেকে 750 কিলোমিটার একটা রাইড রয়েছে। আমাদের সমস্ত কিছু লাগেজ প্যাক হয়ে গেছে। এখানে দেখো, এই রয়েছে আমাদের গার্মেন্টসের ব্যাগ, এটা ল্যাপটপের ব্যাগ, আর মোটামুটি কাল পরে যাওয়ার জন্য আমাদের নিয়ে এলবো গার্ড, গ্লাভস, এদিকে ট্যাঙ্ক ব্যাগ, ক্যামেরা, মনোপড, ট্রাইপড, আর এই হলো জুতো। তো আমরা তো রেডি, কাল সকালবেলা বেরোচ্ছি। তো চলো, জার্নিতে আমাদের সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আমাদের চ্যানেলটা আরও গ্রো করবে। তো চলো, ডাইরেক্ট দেখা হচ্ছে কাল সকালবেলা। Okay, let's go. হ্যালো অ্যান্ড ওয়েলকাম গাইস, চলে এসেছি আমাদের মোটো ব্লগিং সেটআপে। ঠিক যেমন কথা ছিল, 5:33 বেজে গেছে। আমরা এখন আছি বাইপাসের ওপর। চলো এখন আগে ফুল আপটা করে দিই, তারপর তোমার সাথে কথা হবে। এখান থেকে ফুল আপটা করে নিই। কাট এই জাস্ট পাম্প থেকে তেলটা ভরিয়ে নিয়ে আমরা বেরিয়ে এলাম। তো আজকের প্ল্যান হচ্ছে, ফার্স্ট আমরা এখান থেকে শক্তিগড় যাব। শক্তিগড়ে গিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করব। ব্রেকফাস্টটা কমপ্লিট করার পর ওখান থেকে দেন দুর্গাপুর হয়ে বাঁকুড়া হয়ে আমরা ঢুকছি হচ্ছে পুরুলিয়া। তো মোটামুটি 350 কিলোমিটারের মতো রাইড আছে আজকের। আশা করছি এই মোটামুটি 2:30-3টের দিকে ঢুকে যাওয়ার, কিন্তু রাস্তা এমনি অনেকটা দেরি হয়ে গেল। আজকে এটা আমাদের জার্নির সেকেন্ড টোল প্লাজা। তো দেখতে দেখতে চলে এসছে একটা ইনস্ট্রাকশন বোর্ড, মেমারি বাঁদিকে, ওটা NH6, বর্ধমান সোজা। তো আমরা এখন শক্তিগড় যাচ্ছি, বর্ধমান লাইনেই ঢুকবো আমরা। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আছি শক্তিগড়ের আগে একটা টোল প্লাজাতে। এটা আমাদের দিনের 4 নম্বর টোল প্লাজা। তো আমাদের তো টোল ফুল দেওয়ার কোনো ব্যাপার নেই, জাস্ট সাইড দিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে যাব আমরা। ব্যাগটা বুঝতে পারিনি, লেগে গেছে। করে চলে এসেছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ল্যাংচা নিকেতনে। তো এখান থেকে ব্রেকফাস্টটা আমরা সারবো এখন। ব্রেকফাস্ট করে দেন আবার আমরা আমাদের জার্নিটা স্টার্ট করবো। এখন আমরা ডিম পাউরুটি আর একটা ডিমের অমলেট ব্রেকফাস্ট করছি। এই যে
রনি কেমন লাগছে? তো চলো ডিম পাউরুটি আর অমলেটটা শেষ করে আমরা আমাদের রাইডটা স্টার্ট করবো। তারা একটু এক কাপ চা খেয়ে ব্যাস। Yeah, she's got some nice long hair, and you know that she's a bad chick. All the boys stare, can't help it, it's a habit. Clothes that she wears, short skirt and a jacket. I just wanna get her all alone on a mattress. I just wanna have it, I just gotta have it. বন্ধুরা দেখতে দেখতে আর একটা ইনস্ট্রাকশন বোর্ড, খড়গপুর বাঁদিক 174 কিলোমিটার, বাঁকুড়াও বাঁদিক 53 কিলোমিটার, আর বোধগয়া 305 কিলোমিটার। ওটা স্ট্রেট। লেফট নিতে বলছে 25 কিলোমিটার পর থেকে। গুগল মাতাজি তো তাই বলছে যে 25 কিলোমিটার পর থেকে বাঁদিক নিতে হবে। তো এখন আমি স্ট্রেটই যাব। এবার দুর্গাপুর থেকে বাঁদিকে নেব খড়গপুরের রাস্তাটা। স্ট্রেট যেটা যাচ্ছে সেটা বারাণসী আর সিউড়ি 57 কিলোমিটার। তো আমাদের এখান থেকে বাঁদিক নিতে হবে। এই বাঁদিকটা যাচ্ছে একটা রাস্তা। এই কাহা লে যা রা চলো, এটা তো একটা পাড়ার ভেতরকার রাস্তা। Got a body like a coke thing. She likes to keep the party going. These rumors got me. ঠিক ডান দিকটাতে পাহাড়ের রেঞ্জগুলো দেখা দিচ্ছে এখন থেকে। এখনও জানি না গোপ্রোতে দেখা গেছে কি না। যদি দেখা গিয়ে থাকে তো খুব ভালো। আমার চোখের সামনে বেশ কিছু পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে সামনে। ওই যে দেখা যাচ্ছে, ওই যে। আর রাস্তাটা তো জাস্ট চুমু রাস্তা। সর্ষে ক্ষেত, এই গেছে রাস্তা। ও জাস্ট অসম। ও ফাটাফাটি লাগছে, ফাটাফাটি। I heard you look good when you're undressed. I heard you like to get away. I heard you like to stay out late. I heard you had a couple boyfriends. I heard they didn't treat you right. I heard you're hated by your girlfriends, 'cause all the guys want you tonight. আমরা এখন পুরুলিয়াতে রয়েছি। পুরুলিয়া, এটা হচ্ছে দুর্গাপুর পুরুলিয়ার রোড। আছি সিটি ফুড সেন্টারে। জানি না কতটা কি দেখতে পাচ্ছ। আর আমরা এখন লাঞ্চ চাচ্ছি, চিকেন বিরিয়ানি। কি বলছো? এতে কি এটা? আলু। তো এই কোয়ান্টিটি লাঞ্চটা করে নিই, দেন আমরা অযোধ্যা পাহাড়ের দিকে এগোবে। মোটামুটি আর 60 কিলোমিটারের মতো বাকি আছে। তো 60 কিলোমিটার জার্নি কভার করতে হবে। এই সিটি ফুড সেন্টার দিয়ে লাঞ্চ সারলাম। খুবই ফালতু একখানা ডিশ খেলাম, বিরিয়ানি। জীবনে ভুলবো না এরকম বিরিয়ানি। তো চলো, আমাদের জার্নি আবার 50 কিলোমিটার, 50 to 55 কিলোমিটারের মতো বাকি আছে। জার্নিটা আবার স্টার্ট করি। ওটো। হ্যাঁ, Nobody really knows. They say she looks young, but since she acts old. From everything I've heard, she gets out of control. And all the boys say she was sent from the heavens, but I'm not too sure that this girl is. They say she's too hot, they say she's too cold. Where she came from, the party nowhere. These rumors got me feeling lonely. A blessing, she's got the devil's eyes, and they'll cut you like a weapon. She's stuck in my mind like a bad obsession. Got bad intentions. She got a body like a coke thing. She likes to keep the party going. These rumors
got me feeling lonely. I want that body. ওয়েলকাম ফ্রম পুরুলিয়া। কালকে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 7:30 বেজে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, পুরো এলাকা ফাঁকা। জাস্ট ওই জন্য আর ভিডিও করিনি, ভয়ে ভয়ে অনেকটা গাড়ি চালিয়ে এসেছি। রাস্তাটা একটু ভুল করেছিলাম আমার গুগল মাতাজির দয়ায়। তো এখন আমরা আছি বাঘমুন্ডি সোনকুপি বাঞ্জারা রিসর্টে, ইকো ক্যাম্পে। তো একটা দারুণ এনভায়রনমেন্ট এই রুমটাতে আমরা আছি, ক্যাম্পে। তো এখান থেকে জাস্ট ভিউগুলো অসাধারণ। তো আমরা জাস্ট ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশন আপ হয়ে এখন রেডি হয়ে বেরাবো। ক্যাম্পে থাকতে একটু প্রবলেম হচ্ছে বস, তো ভাবছি আজকের এইখানটা থেকে বেরিয়ে কোনো একটা রুম বা হোটেল দেখে শিফট করে যাব। ওখান থেকে শিফট করার পর আমি আউট যা এক্সপ্লোর করার চেষ্টা করব। এখানে প্রচণ্ড ঠান্ডা, আর বুঝতেই পারছো এই চেইন সিস্টেম, এটা মেয়েকে নিয়ে থাকা খুবই রিস্কের ব্যাপার। আর ওয়াশরুমটাই এদিকে বাইরে আউটসাইডে, এই ঠান্ডার সময় খুবই প্রবলেম করছে। তো ভাবছি শিফট করে যাব। বাকি এখানে এনভায়রনমেন্ট, সৌন্দর্য, সিনিক বিউটি যাই বলো, অসাধারণ, কোনো তুলনা হবে না জাস্ট। তো তোমরা ততক্ষণ এই জায়গাটার, এই ইকো ক্যাম্পটার একটা সিনেম্যাটিক ভিউ নাও, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, টাটা। দেখো বন্ধুরা, জাস্ট ভিউটা দেখো। আর রোড মূল অফ রোডিং। এই ক্যাম্পে ঢোকার রাস্তায় জাস্ট আশেপাশের ভিউটা দেখো, অসাধারণ একটা ভিউ। আর এখান থেকে আমি এখন বেরাচ্ছি, যদি কোনো হোটেল পাওয়া যায়, একটা হোটেলের সন্ধানে। এখানে বলছে চেক আউট টাইম নাকি 8টায়, এটা হতে পারে কোনো দিন। জাস্ট এই জঙ্গলটা পার করে এই মাঠটা ক্রস করলে ওই পারে একটুখানি একটা গ্রামের রাস্তা রয়েছে, ওই গ্রামের রাস্তাটা দিয়ে বেরালেই মেন রোড। তো চলো যাওয়া যাক। কি ভাড়া আছে? ডবল বেডে 1500 টাকা নিন, আপনারা দুইজন এসে 1200 টাকা দেবেন। আর এখান থেকে ভিউ তো তোমরা দেখতেই পাচ্ছ। একটু ব্রেকফাস্ট নিয়ে নিলাম, পুরি সবজি, একটা কোল্ড ড্রিঙ্কস। ওখানে পার হেড পুরি সবজির দাম 100 টাকা করে বলছিল, ওই জন্য বাইরে থেকে নিয়ে নিলাম। আর একটা মোটামুটি একটা মাড হাউস টাইপের দেখে এলাম, 1200 টাকা করে বললো। তো ওখানে শিফট করে যাবো এখন। এখানে এরা কী বলে দেখি। এই জায়গাটা দেখো, জাস্ট এই জায়গাটা অসম্ভব ডেঞ্জারাস।